हेलो स्टूडेंट्स, वेलकम प्रतिष्ठा एडुकेशन एंड ट्रेनिंग। तुम्हारा जरा आंगनवाड़ी वार्कर एंड हेल्पर एग्जाम प्रिपरेशन निच्छो तादेर जोन्नो किन्तु आमी आज के मैथर क्लास निये चले एसेछी। अलरेडी अनेकगुलो मैथर क्लास करानो होयेछे, तुम्हारा जदि एखोनो सेगुलो ना देखे थाको ताहले उपरेर आई बाटने क्लिक करे अवश्यई भिडियोगुलो किन्तु देखे एसो। तो आज के आमरा सिम्प्लीफिकेशन बा सरलेर क्लास करबो। तो देखतेई पाच्छो आज के टपिक हलो सिम्प्लीफिकेशन बा सरल, खूब सोजा एकटा विषय। एबं एर थेके जदि तोमरा कन्सेप्टटा जेने जाओ ताहले खूब सहजेई अंक करते पारबे। जेमन एक क्षेत्र में एक रूल तुम्हारे मने रखते हैं, से वि बदमास रूल, खूब इम्पर्टेंट रूलटा वि बदमास। ये वार्डटा तुम्हारा देखते वार्डटार किन्तु प्रत्येक जो लेटर रही है एर एक फुल फर्म रही है और एर एक मिनिंग रही है। जमन प्रथम तुम्हारा देखते पाच जो वि वि फर विनकुलम बार, जेटा के बला है कि रेखा बंधनी। तेल विनकुलम बार रेखा बंधनी ये विषय कि धरो कोनो एकटा सरल एरकम रेखा लेखा रही है सेवेन माइनस फोर प्लस थ्री और एर माथा एरकम एकटा दाग देवा। ये दाग देवा दागटाकेई बला होच्छे रेखा बंधनी। तो एटाके बला हय रेखा बंधनी। एरपरे वि फर, तो तार माने विनकुलम बा रेखा बंधनी हलो। वि फर कि आछे देखा जाक, वि फर होच्छे ब्राकेट बा बंधनी। बंधनीर क्षेत्रे आमरा जानी जे फार्स्ट ब्राकेट हय, सेकेंड ब्राकेट है और थर्ड ब्राकेट। तो प्रथम फर्स्ट ब्राकेटर काज करते हैं, तारपर सेकेंड ब्राकेटर, तारपर थर्ड ब्राकेटर। एरपर ओ, ओ फर अफ जेटा के बांगलाय बला है एर, डि फर डिविशन जाके बांगलाय बला है भाग, और एम फर मल्टीप्लीकेशन जाके बांगलाय बला है गुण, ए फर एडिशन जाके बांगलाय बला है जोग, और एस फर सबट्रैक्शन जाके बांगलाय बला है वियोग। तो ये आमरा प्रत्येकटार मिनिंग पढ़लाम जे वि बदमास वार्डटार प्रत्येकटा लेटरेर मिनिंग कि। केन पढ़बो एटा? ये वार्डटा देखते पाच्छो एखाने जेभावे परपर लेटरगुलो साजानो रयेछे। जेमन धरो आमि जदि बोली एस एर नीचे आछे, ताहले कोनो एकटा सरले जदि जोग आर वियोग थाके सेक्षेत्रे एई शब्दटाय जे लेटरटा उपरे आछे सेई काजटा आमादेर आगे करते हबे। जेमन धरो जदि थाके सेवेन इंटू फोर डिवाइडेड बाई टू, एखाने आमि देखते पाच्छि गुण रयेछे आर भाग रयेछे। एक्षेत्रे गुण और भागेर मध्ये कोनटा आगे करबे, आगे गुण करबे नाकि आगे भाग करबे, किसेर उपर निर्भर करछे? एई नियमटार उपर निर्भर करछे। एई नियमे देखो एम आर डिविशन, एई जे डि फर डिविशन, एम फर मल्टीप्लीकेशन, तार माने भाग कथाटा गुणेर आगे आछे। जेहेतु भाग गुणेर आगे आछे ताहले एक्षेत्रेओ आमादेरके किन्तु भागटा आगे करते हबे। तो आमरा कि करब, सात गुण एखाने चार भाग दुई करले होच्छे दुई दुगुणी चार, उत्तर हो जाबे चौदह, एटार आंसार हबे फर्टी। तो देखो ये किन्तु आमादेर सरल करते हबे। ताहले एई जे रूलटा तोमरा देखते पाच्छो भीषण इम्पर्टेंट, एखाने जेटा ओपरे आछे सेटाई आगे हबे। जेमन एखाने सबचेये ओपरे रेखा बंधनी आछे, ताहले जेकोनो सरलेर क्षेत्रे जदि तोमरा रेखा बंधनी देखते पाओ तार काज सबार आगे करते हबे। तारपरे करते हय ब्राकेटेर काज, तारपरे एर थाकले सेटार काज, तारपरे भाग गुण जोग वियोग, एइभावे परपर काज करते हय। एटा किन्तु तोमरा सबाई मने रेखे देबे, मुखस्त करे रेखे दाओ रूलटा, देखे नाओ एकबार रूलटा, आरेकबार देखिए दिई पुरो रूलटा, भालो करे मने राखबे। एटा दिएई किन्तु सरल करते हबे। चलो एबार किछु सरल देखा जाक, किछु सरलेर प्रश्न देखा जाक। प्रथमेई खूब सहज एकटा प्रश्न आमि तोमादेर जोन्नो रेखेछि, एटा राखार कारण हलो ब्राकेटेर क्षेत्रे कोन ब्राकेटेर काज आगे करते हय सेटा बुझिये दिच्छि। जेमन एखाने कि आछे देखो, 145 प्लस 260 डिवाइडेड बाई 5 इंटू टू। तो एखाने फार्स्ट ब्राकेटेर काज आगे करते हय, ताहले फार्स्ट ब्राकेटे गुण छिलो, गुणटा करे 10 आसलो। तारपरे करते हय सेकेंड ब्राकेटेर काज, देखो 260 डिवाइडेड बाई 10, 260 के जदि 10 दिए भाग करा हय ताहले हय 26, 145 সাথে 26 যোগ করলে হবে 171। তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব, আর তারপরে এসে আমরা থার্ড ব্র্যাকেটের কাজ করব। এইভাবেই কিন্তু আমাদের এই ক্রম অনুসারেই কিন্তু যে সরল করতে হয়। চলো নেক্সট কোশ্চেন দেখা যাক, নেক্সট কোশ্চেনে কি আছে? নেক্সট কোশ্চেনে আছে 220 বিয়োগ 12 ভাগ 4 গুণ 20 যোগ 40। তো প্রথম কাজ হলো আমাদের ভাগ করা, 12 ভাগ 4 এটা করলে হচ্ছে 3 গুণ 20 যোগ 40। এরপরে দেখো আমি কেন ভাগটা আগে করলাম, ভি বদমাস রুল অনুযায়ী ডি মানে ডিভিশন বা ভাগ এই সব কিছুর আগে আসে। দেখো বিয়োগ গুণ যোগ সব কিছুর আগে ভাগ হয়, তাই জন্য আমরা আগে ভাগ করলাম। এরপরে ডিভিশনের পরে আসে এম ফর মাল্টিপ্লিকেশন বা গুণ। তো এরপরে যদি আমরা গুণটা করি দেখো কি আসছে, 3 গুণ 20 করলে 60 আসলো। এরপরে আমাদের কাজ ছিল যোগ করা, তো আমি কি করব, যোগগুলোকে একদিকে নিয়ে গেলাম, 220 তো ছিলই, তারপরে বিয়োগ ছিল, বিয়োগ 60টাকে আমি এখন পরে লিখছি, আর যোগ 40টাকে আমি ধরে নিয়ে গেলাম আগে। এবার 220 যোগ 40 করলে 260 হলো, তার থেকে 60 বিয়োগ করে দাও, উত্তর হয়ে যাবে 200। এইভাবে কিন্তু তোমরা সরল করে আসতে পারো খুব সহজেই। এই হলো এর সলিউশন। তো চলো নেক্সট দেখা যাক কি কোশ্চেন রয়েছে। চলো
নেক্সট কোশ্চেনটা আমরা দেখে নিই। এবার একটা রেখা বন্ধনী দিয়ে অঙ্ক রয়েছে, তোমাদেরকে বলেছিলাম যে ভি বদমাসের ক্ষেত্রে একদম প্রথমে কি থাকে, ভি যেটার নাম হলো ভিনকুলাম বা যেটাকে বাংলায় বলা হয় রেখা বন্ধনী। তো কোনো একটা সরলে যদি তোমরা এরকম দাগ দেখতে পাও তার মানে হলো যে সেই কাজটা সবার আগে করতে হবে। তাহলে 24 থেকে যদি আমরা 6 বিয়োগ করে দিই কত আসছে 18, সবার আগে এই কাজটা করো। এরপরে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তাহলে 30 বিয়োগ 18 করলে 12 হয়, 12 থেকে 8 বিয়োগ করলে 4 উত্তর হয়ে গেল, 4 হয়ে গেল আনসার। তো এইভাবে কিন্তু তোমরা সিম্পলিফিকেশন বা সরল করতে পারো। তো চলো দেখা যাক নেক্সট কোশ্চেন কি আছে। এবার তোমাদের জন্য অপশন দিয়ে কোশ্চেন রয়েছে, দেখো এমসিকিউ কি আছে কোশ্চেনটা, 72 ÷ 8 × 9 − 72 ÷ 8 = 9। চলো তোমাদের জন্য আমি একটু যে টাইমারটা আছে অন করে দিই, টাইমারটা অন করে দিচ্ছি। এর জন্য সময় লাগবে, আমি তোমাদের জন্য একটু বেশি করেই প্রথম অঙ্কে সময় দিলাম, আমি 30 সেকেন্ড সময় তোমাদেরকে দিয়ে দিচ্ছি, 30 সেকেন্ডের মধ্যে অঙ্কটা করো। চল টাইম স্টার্ট হয়ে গেছে, তোমরা অঙ্কটা সলভ করো। কোনটা হবে অপশন দেখো, অপশন এ তে রয়েছে 0, অপশন বি তে রয়েছে 80, অপশন সি 1, অপশন ডি 81। তো তোমরা সলভ করো, টাইম কমছে আস্তে আস্তে সলভ করার চেষ্টা করো। তোমরা জানোই যে এখন কিন্তু ক্লাস রেগুলার তোমরা পাবে, তো এইভাবে কিন্তু তোমরা প্রিপারেশন নিজেদের চালিয়ে যাও। চলো আর বেশি সময় নেই, বলে দিচ্ছি কিভাবে সলিউশন করতে হবে, শুধু ভি বদমাস রুল ইউজ করে কিন্তু আমরা সলভ করতে পারবো। দেখো টাইম আপ হয়ে গেছে, তো এবার আমরা দেখে নিই যে এটার আনসার কী করে করা যাবে। চলো আনসারটা দেখা যাক কী আছে, 72 ÷ 8 × 9 − 72 ÷ 8 = 9। এখানে এই যে দুটো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে পার্থক্য কি, একটায় ইনটু নাইন লেখা আর একটায় এর নাইন লেখা। এখনও অবধি তো আমি তোমাদেরকে এর মানেটাই বলিনি। তো এর মানে হলো গুণ করা, যখনই কোথাও এর লেখা থাকবে এটার মানে হলো গুণ করতে হবে। কিন্তু তুমি ভাবো বি বদমাস রুল এই যে এর শব্দটা এটা তো গুণের আগে এসেছিল, তাহলে তার মানে দুটোই গুণ করতে হবে, কিন্তু যদি কোথাও এর লেখা থাকে সেই গুণটা আগে করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ব্র্যাকেটের কাজ যদি আমাদের করতে হয়, প্রথম ব্র্যাকেটে দেখতে পাচ্ছি ভাগ আছে আর গুণ আছে। ভাগ আর গুণের মধ্যে ভি বদমাস রুল অনুযায়ী ভাগের কাজ আগে করতে হয়। তো ভাগের কাজ যদি আমি আগে করি 8 × 9 = 72, গুণ নয় বিয়োগ, পরের ব্র্যাকেটে দেখতে পাচ্ছি 72 ÷ 8 = 9 রয়েছে। ভাগ আর এর থাকলে কোন কাজটা আগে করতে হবে, এর কাজ। এখানেও কিন্তু আমরা গুণই করব, কিন্তু এই কাজটা আমাদের আগে করতে হবে। তাহলে 8 × 72, তাহলে 72 ÷ 72। এবার দেখো আমি যদি এখানে গুণ করি 9 × 81 বিয়োগ, এখানে ভাগ করলে 72 ÷ 1 = 72, 81 থেকে 1 বিয়োগ করলে উত্তর হয়ে যাবে 80, মানে অপশন নাম্বার বি হয়ে গেল রাইট আনসার। অপশন নাম্বার বি 80 হয়ে যাচ্ছে রাইট আনসার, দেখে নাও সবাই, এই হচ্ছে সলিউশন। এইভাবেই কিন্তু সলভ করতে হবে, খুব সোজা একটা অঙ্ক। শুধু তোমরা ভি বদমাস রুলের কনসেপ্টটা ক্লিয়ার রাখো, তাহলেই কিন্তু অঙ্কগুলো করতে পারবে। তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক, তার আগে একটু আনসারটা দেখিয়ে দিই, দেখে নাও অপশন নাম্বার বি 80 হয়ে যাচ্ছে রাইট আনসার। কোশ্চেন নাম্বার 2 কি আছে, 256 ÷ 16 ÷ 2 ÷ 18 ÷ 9 × 2, দুটো জায়গায় রেখাবন্ধনী আছে। চলো তোমাদের জন্য আমি আবার 30 সেকেন্ডের একটা টাইম স্টার্ট করে দিলাম, চলো শুরু করো অঙ্কটা করা। অপশন নাম্বার এ রয়েছে 128, অপশন নাম্বার বি রয়েছে 64, অপশন নাম্বার সি 32, আর অপশন নাম্বার ডি রয়েছে 30। চলো সলভ করার চেষ্টা করো। ঠিক ভি বদমাস রুলে যেমন আমরা বলেছিলাম যে ভিনকুলাম বা বার বা রেখাবন্ধনী সেটার কাজ আগে করতে হবে, তো আগে করা থেকে স্টার্ট করো। অনেকগুলো ভাগ আমরা এখানে একসাথে দেখতে পাচ্ছি, তো চলো কি কোন ভাগটা আগে করতে হবে কোন ভাগটা পরে করতে হবে এখানে কিন্তু এটাই শেখার। টাইম আপ হয়ে গেছে, তো দেখে নিই এর সলিউশন কি হবে। প্রথমে কি আছে, 256 ÷ 16 ÷ 2, তো প্রথমে আমরা এখানে একটা রেখাবন্ধনী দেখতে পেলাম, 216 ÷ 16 ÷ 2 এর এখানে আমি একটা রেখাবন্ধনী দেখতে পাচ্ছি, আর 18 ÷ 9 একটা রেখাবন্ধনী দেখতে পাচ্ছি। রেখাবন্ধনী থাকা মানে তার কাজ সবার আগে করতে হবে, তো আমি এখানে লিখে নিলাম 256 ÷ এই ভাগটা করলে হয় 8 ÷ 16 ÷ 9 ÷ 18 ÷ 2, এইটুকু আমার কাজ হয়ে গেল। এবার আমি দেখছি দুটো ভাগ পর পর আছে। এবার তোমাদের মনে হতে পারে ম্যাম ভি বদমাস রুলে তো আমি দেখেছিলাম যে ভাগ গুণের আগে হবে, কিন্তু দুটো ভাগ যদি পরপর থাকে কোন ভাগটা আগে করব, তো তার উত্তর তোমরা আজকে জেনে যাবে। যদি কখনো এরকম সমস্যা তৈরি হয় যে দুটো ভাগ পরপর আছে, তাহলে প্রথম ভাগটা তোমরা আগে করবে, পরের ভাগটা কিন্তু কেউ আগে করো না। প্রথম ভাগটা যদি আগে করি এখানে উত্তর আসবে দেখো 3 ÷ 24 ÷ 8 ÷ 16, এরপরে রয়ে গেছে ভাগ 2 ÷ 2
2। এবার আমি পরের ভাগটা করব, হবে 16 দুগুণী 32 গুণ 2 16 দুগুণী, উত্তর হয়ে যাবে 32, মানে অপশন নাম্বার সি হয়ে গেল রাইট আনসার। দেখে নাও সলিউশনটা, এখান থেকে শেখার ছিল এই অংশটা যে দুটো ভাগ যদি পরপর থাকে তাহলে প্রথম ভাগটা আগে করতে হয়, এই হলো সলিউশন। চলো আনসার দেখে নি কি আছে, অপশন নাম্বার সি 32 হয়ে যাচ্ছে আনসার। চলো কোশ্চেন নাম্বার 3-তে দেখি কি আছে, খুব সোজা একটা অঙ্ক রয়েছে কোশ্চেন নাম্বার 3-তে, বলা আছে 4 - 6 - 2 - 5 - 4 - 3, যেখানে 4 - 3-তে রেখা বন্ধনী আছে, তারপরে ব্র্যাকেটগুলো ক্লোজ করা হয়েছে। তো এটার জন্য তোমাদের টাইমার অন করে দিচ্ছি 30 সেকেন্ডের, ভীষণ সহজ একটা অঙ্ক, এটা কিন্তু সবাইকে আনসার করতেই হবে। আজকে আমি মোট এমসিকিউর জন্য 10টা অঙ্ক নিয়ে এসেছি, কনসেপ্ট তোমাদের বুঝিয়ে দিয়েছি, 10টার মধ্যে প্রথম 8টা অঙ্ক আমি তোমাদেরকে করে দেখিয়ে দেবো, 9 আর 10টা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, সবাই আমাকে কমেন্টে আনসার জানিও। আর এই 8টার মধ্যে কার কত স্কোর হচ্ছে, সময়ের মধ্যে কে কতটা করতে পারছো সেটাও কিন্তু আমাকে জানিও অবশ্যই। তো চলো দেখা যাক কি আছে, টাইম প্রায় শেষের দিকে, ওকে টাইম আপ হয়ে গেছে, চলো এবার আমরা সলভ করি। কি আছে, 4 - 6 - 12 - 5 - 4 - 3, তো এরকম যদি থাকে আমরা প্রথম কোন কাজটা করব, অনেকবার বলে ফেলেছি যে রেখা বন্ধনীর কাজটা। তো এখানে বাকিগুলো আমি সেম ভাবে লিখে গেলাম, 4 - 6 - 12 - 5 - এখানে 4 থেকে 3 বিয়োগ করলে হয়ে গেল 1, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ করলাম আর থার্ড ব্র্যাকেট বন্ধ করলাম, 4 - 6 - 12 - এখানে 5 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 4, তারপরে আমি সেকেন্ড ব্র্যাকেটটা বন্ধ করলাম, থার্ড ব্র্যাকেটটা বন্ধ করলাম, 4 - 6 - 12 - 4 বিয়োগ করলে হয় 8, তাহলে 6 - 8 থার্ড ব্র্যাকেট বন্ধ করলাম, 4 - এবার দেখো যখন এরকম সমস্যা তৈরি হয় যেখানে কিনা একটা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করতে হচ্ছে, এরকম যদি হয় একটার আগে যোগ চিহ্ন আর একটার আগে বিয়োগ চিহ্ন আছে, কিছু না থাকা মানে যোগ চিহ্ন থাকা, তো এরকম যদি হয় এক্ষেত্রে বিয়োগ করতে হয় আর বড় সংখ্যার আগে যেই চিহ্নটা আছে সেই চিহ্নটা লিখতে হয়, তাহলে আমরা এখানে 8 থেকে 6 বিয়োগ করে লিখবো 2, কিন্তু বড় সংখ্যা মানে 8, 8-এর আগে কোন চিহ্ন ছিল, মাইনাস চিহ্ন, তাহলে এর উত্তর হয়ে যাবে -2, যদি এটা 8 - 6 থাকতো তাহলে উত্তর হতো 2, যেহেতু ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বিয়োগ করছো তাই উত্তর হয়ে যাবে -2, তো এটা আমরা -2টাকে ব্র্যাকেটের মধ্যেই লিখলাম। এবার দেখো 4 - - হয়ে যায় +2, 4 + 2 করলে উত্তর হবে 6, অপশন নাম্বার ডি হয়ে যাবে রাইট আনসার। এই জায়গাটা একটু ভালো করে দেখে রাখো, 4 - - + করলে হলো 2, হচ্ছে 6 উত্তর। এখানে তোমাদের একটু কনসেপ্ট আমি বুঝিয়ে দেবো, এই সলিউশনটা দেখে নাও, দেন তোমাদেরকে টাইপগুলো আলাদা আলাদা করে আমি বুঝিয়ে দিচ্ছি, সলিউশনটা সবাই দেখে নাও দেন টাইপগুলো বুঝিয়ে দিচ্ছি। দেখো একটা জিনিস খুব ভালো করে মনে রাখবে, যদি দুটো সংখ্যার আগেই প্লাস থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে, দুটো সংখ্যার আগেই যদি আমাদের প্লাস থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক আছে, যোগ করব, আর যে চিহ্নটা দেব সেটা প্লাস চিহ্নই দেব। যদি দুটো সংখ্যার আগে মাইনাস থাকে, দুটো সংখ্যার আগেই মাইনাস আছে তাহলেও কিন্তু আমাদের যোগ করতে হবে, কিন্তু চিহ্ন দিতে হবে মাইনাস। দুটো উদাহরণ দিই, ধরো রয়েছে 7 + 2, এর উত্তর হবে 9, কিন্তু যদি থাকে -7 - 2 তাহলে এর উত্তর হবে -9। দেখো 7 আর 2 যোগ করে 9 লিখলাম, কিন্তু চিহ্ন দেবো কি, মাইনাস, মাইনাস চিহ্ন দেবো। তাহলে প্রথমে আমরা শিখলাম প্লাস, প্লাসটা তো আমরা জানতামই যোগ করব, প্লাস চিহ্ন দেবো, কিন্তু মাইনাস মাইনাস থাকলেও আমরা যোগ করব আর চিহ্ন দেবো মাইনাস। এবার যদি একটা প্লাস আর একটা মাইনাস থাকে তাহলে কিন্তু আমরা আর যোগ করব না, তাহলে আমরা করব বিয়োগ, বিয়োগ করব আর চিহ্ন কোনটা বসাবো, যেটা বড় সংখ্যা, গ্রেটার দ্যান, সেই সংখ্যাটা বড়, সেই সংখ্যাটার আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসাবো। যেমন ধরো +7 - 9, একটা যোগ চিহ্ন একটা বিয়োগ চিহ্ন আছে, এর মধ্যে যদি থাকে তাহলে আমাদের বিয়োগ করতে হবে 9 থেকে 7, বিয়োগ করলে হয় 2, বড় সংখ্যার আগে যে চিহ্ন, বড় সংখ্যা কে, 7 আর 9-এর মধ্যে 9, তার আগে কোন চিহ্ন আছে, মাইনাস, তাহলে এখানে হবে -2, তাহলে এর উত্তর হবে -2, বোঝা গেল। এইভাবে কিন্তু এই কনসেপ্টটা তোমরা লিখে রাখতে পারো খাতায়, যে প্লাস প্লাস থাকলে যোগ চিহ্ন বসে প্লাস, মাইনাস মাইনাস থাকলে যোগ চিহ্ন বসে মাইনাস, একটা প্লাস আর একটা মাইনাস থাকলে বিয়োগ, আর চিহ্ন বসে বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা, এটা তোমরা লিখে রাখতে পারো। চলো এর আনসার আমরা 6 করেছিলাম, দেখে নাও 6-ই আনসার দেওয়া রয়েছে। এবার আমরা কোশ্চেন নাম্বার 4-এ চলে যাচ্ছি, একটা দশমিকের প্রশ্ন রয়েছে, একটা দশমিকের প্রশ্ন রয়েছে, টাইমার অন করে দেবো, প্রশ্নটা কি আছে দেখো, আমি টাইমারটা অন করে দিলাম, 0.2 × 7 + 1.2 × 0.6 = ? তো এই অঙ্কটায় কিছুই না, যদি দশমিকের গুণ জানো তাহলে অঙ্কটা করতে পারবে, খুব সহজ অঙ্ক,
করার চেষ্টা করো। অপশন রয়েছে এ 8.7, বি 4.28, সি 2.65 আর ডি রয়েছে 2.12। এই রয়েছে চারটে অপশন। আর আমাদের সময়ও প্রায় শেষের দিকে, তো দেখা যাক কি হবে উত্তর। চলো টাইম আপ, দেখে নেওয়া যাক এর সলিউশন কি হবে। 0.2×7, প্রথমেই যখন দশমিক রয়েছে ভুলে যাও যে দশমিক আছে, এমনি গুণ করে দাও। তো যদি আমি ভুলে যাই যে দশমিক আছে, তাহলে আমার গুণ রয়েছে কি কি, 7 আর 2 রয়েছে আমার গুণ, 7 দুগুণই হয় 14। এবার ভাবো যে দশমিকটা কতগুলো সংখ্যার আগে ছিল, একটা সংখ্যার আগে ছিল, তাহলে তোমার যে উত্তরটা এসেছে সেখানেও দশমিক একটা সংখ্যার আগে বসাও, তাহলে উত্তর হয়ে গেল 1.4। তাহলে প্রথমে কি করবে, ভুলে যাও দশমিক আছে, গুণ করে দাও। গুণ করার পরে দেখো কতগুলোর আগে দশমিক ছিল, ঠিক উত্তরেও ততগুলোর আগে দশমিক বসাও। এখানে কি আছে দেখো, 1.2+0.6, ভুলে যাও দশমিক আছে, 12×6, 6×12, 72, 72 লিখলাম। এবার কতগুলোর আগে দশমিক আছে, এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে, এখানে একটা সংখ্যার আগে দশমিক আছে, তার মানে টোটাল দুটো সংখ্যার আগে দশমিক আছে, তাহলে এটা হয়ে গেল 0.72। দুটো সংখ্যার আগে আমরা দশমিক দিয়ে দিলাম। এবার যদি একটু যোগ করতে হয়, যোগ করার সময় মনে রাখবে ঠিক দশমিকের নিচেই কিন্তু দশমিক বসাবে, ঠিক দশমিকের নিচেই দশমিক বসাবে, নয়তো যোগ ভুল হয়ে যাবে। তাহলে এখানে 2 আসলো, এখানে 11 হাতে 2.12, অপশন নাম্বার ডি তোমরা দেখতে পাচ্ছ 2.12 রয়েছে, তাহলে এখানে আনসার হয়ে গেল অপশন নাম্বার ডি। তো চলো দেখে নেওয়া যাক আনসারটা, এই দেখো অপশন নাম্বার ডি আনসার। এবার আমি চলে যাচ্ছি কোশ্চেন নাম্বার 5-এ। কোশ্চেন নাম্বার 5-এ আবার দশমিকের অঙ্ক আছে, এবার একটা যোগ রয়েছে, কি আছে দশমিকের অঙ্কটা একবার দেখে নাও কি আছে, একটা যোগ রয়েছে। তো এইবারও আমি তোমাদের জন্য টাইমার সেট করছি, চলো টাইম শুরু হয়ে গেছে। 11+1+0.1+0.11+0.111 = কোশ্চেন মার্ক, যোগ করতে হবে, খুব সহজ প্রশ্ন। অপশন কি কি আছে দেখে নেওয়া যাক, অপশন এ 12.321, অপশন বি 12.111, অপশন সি 11.321 আর অপশন ডি 11.111। তো যোগটা করো ঠিক যেভাবে বলেছি, পয়েন্টের নিচে পয়েন্ট লিখে যোগটা করতে হবে। টাইম আপ হয়ে গেছে, তো আমি স্টার্ট করছি, কিভাবে সলভ করতে হবে দেখে নাও, সলিউশনটা খুব ভালো করে দেখে নাও কি আছে। 11+1, তো 11+1 যখন করি, ঠিক এখানে ওয়ানটা লিখতে হয়, এগুলোর সাথে কোনো দশমিক ছিল না, কোনো সংখ্যার সাথে দশমিক না থাকার মানে হলো তার একদম পরে আমরা দশমিক ভাবতে পারি, মানে 11 মানে আমি লিখতে পারি 11.000, কারণ দশমিকের পরে শূন্যর কোনো ভ্যালু হয় না। তো আমি এখানে লিখে নিলাম 0.00, ওয়ানের পরেও আমি লিখে নিলাম 1.000, এরপরে রয়েছে 0.1, ঠিক দশমিকের নিচে দশমিক লেখুন 0.1, তারপরে রয়েছে 0.11, তো এইভাবে লিখলাম। বাকি জায়গাগুলো আমি শূন্য দিয়ে ফিল আপ করে দিচ্ছি যাতে যোগ করার সময় সুবিধা হয়। 0.111, তো 0.111। এবার আমাদের কী করতে হবে, যোগ করতে হবে, যোগ করে এখানে আসলো 1, এখানে 2, 1, 2, 3, আর এখানে আসছে 1, 2, আর এখানে 1, তাহলে উত্তর আসছে 12.321, মানে অপশন নাম্বার এ হয়ে গেল রাইট আনসার, 12.321। চলো রাইট আনসারটা দেখে নেওয়া যাক কি আছে, এই দেখো অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে রাইট আনসার। কোশ্চেন নাম্বার 6-এ যাচ্ছি, কোশ্চেন নাম্বার 6-এ আবার একটা ডেসিমালের কোশ্চেন রয়েছে, তো কোশ্চেন নাম্বার 6-এর ক্ষেত্রেও আমি টাইম দেব সেম 30 সেকেন্ডের, একটা টাইমার চলবে। টাইম স্টার্ট হয়ে গেছে, কি আছে, 0.3×0.3+0.5×0.5 = কোশ্চেন মার্ক। এর আগে আমরা একটা গুণ করলাম, যোগ করলাম, এবার দশমিকের গুণও রয়েছে, যোগও রয়েছে, একসাথে করতে হবে, চেষ্টা করো। খুব সহজ অঙ্ক, যে কনসেপ্টগুলো শেখালাম সেগুলোতেই অঙ্কগুলো করছো। দেখো ভি বদমাসে যেমন গুণটা আগে করতে হতো যোগের, এখানেও গুণ আগে করতে হবে, শুধু দশমিকের নিয়ম মেনে করো। চলো অপশন এ 3.4, অপশন বি 1.15, সি 0.34, অপশন ডি হচ্ছে 0.12। আর এদিকে আমাদের সময়ও হয়ে গেছে শেষ, তো চলো দেখা যাক যে কী করে সলভ করা যায় এই ধরনের অঙ্ক। 0.3×0.3 রয়েছে, 3×3 করো, 3×3=9। এবার দুটোর আগে দশমিক বসাতে হবে, মানে এখানে এক ঘর আগে দশমিক আছে, এখানে এক ঘর আগে দশমিক আছে, তাহলে মোট দুটো ঘরের আগে দশমিক বসাতে হবে। কিন্তু আমরা তো এখানে শুধু 1 আর 9-কেই দেখতে পাচ্ছি, যদি এরকম হয় তখন আমরা কি করব, আর একটা সংখ্যা ওর আগে ধরে নেব যে একটা জিরোও আছে। এবার আমরা দুটো সংখ্যা পেয়ে গেছি, দুটো সংখ্যার আগে আমি বসিয়ে দিলাম দশমিক, তো আমাদের তৈরি হয়ে গেল 0.09। এই শূন্যটা তুমি দিলেও পারো না দিলেও পারো, কিন্তু এই শূন্যটা কিন্তু দিতেই হবে। পরেরটা একইভাবে 5×5=25, দুটো ঘরের আগে দশমিক মানে এখানে দশমিক বসাতে হবে, তাহলে 0.25। এবার আমি যদি এই দুটো যোগ করে দিই, 9 আর 5 হয়ে যাবে 14, 4 হাতে 1,
0.34 মানে অপশন নাম্বার সি হয়ে যাবে রাইট আনসার। দেখো কত কম সময়ে এগুলোর সলিউশন তুমি করতে পারবে, 0.34 হয়ে যাবে রাইট আনসার। এই দেখো অপশন নাম্বার সি রয়েছে উত্তর। চলো কোশ্চেন নাম্বার 7 দেখা যাক, 7 এ কি আছে, আবার একটা সরল রয়েছে সহজ। আমি তোমাদের জন্য টাইমার অন করে দিচ্ছি, 30 সেকেন্ডসে টাইমার অন হয়ে গেছে। 3 - 2 (6 - 4 + 2) = কোশ্চেন মার্ক, এই হচ্ছে প্রশ্ন। তো অপশন রয়েছে এ তে -5, বি তে 5, সি তে 4 আর ডি তে -2। তোমরা সলভ করার চেষ্টা করো, কিভাবে করবে এই অঙ্কটা, ভি বদমাস রুলটা একটু মাথায় রাখো, ভি বদমাস রুল দিয়েই কিন্তু অঙ্কটা সলভ করতে পারবে। সময় প্রায় শেষের দিকে, আর 4, 3, 2, 1 টাইম আপ হয়ে গেছে। চলো দেখা যাক কিভাবে সলভ করতে হচ্ছে, সলিউশনটা দেখা যাক। প্রথমত এই জায়গাটা এসে অনেকের মনে হবে যে ম্যাম 2 এর পরেই ব্র্যাকেট শুরু হলো, এর মানে কি? এর মানে হলো এদের দুজনের মধ্যে গুণ রয়েছে, কিছু না থাকা মানে হলো যে একটা 2 এর পরেই ব্র্যাকেটটা শুরু হয়ে গেল, এর মানে ব্র্যাকেটের যে ক্যালকুলেশন করার পর যে উত্তরটা আসবে তার সাথে আমাকে 2 গুণ করতে হবে। অনেকটা এটা ভি বদমাসের যে ও ছিল অফ অফের এর এর মতো অনেকটা, ঠিক আছে। এবার দেখো 3 - আগে তো ব্র্যাকেটের কাজ করতে হয়, ব্র্যাকেটে আমি দেখতে পাচ্ছি 6 বিয়োগ আছে আর যোগ আছে, আগে যোগ করতে হয়, তাহলে 6 + 2 করবো, 4 আর 2 কিন্তু কেউ যোগ করো না, কেন? কারণ 4 এর আগে কিন্তু বিয়োগ চিহ্ন আছে, ওটা বিয়োগ করতে হয়। 6 আর 2 যোগ করলে 8, 8 থেকে 4 বিয়োগ করলে হবে 4। এবার আমাদের এই গুণটা করতে হবে, তাহলে 3 - 8। একটু আগেই তোমাদের কনসেপ্টগুলো বললাম যে একটার আগে যদি যোগ চিহ্ন একটার আগে বিয়োগ চিহ্ন থাকে তাহলে বিয়োগ করতে হয়, 8 থেকে 3 বিয়োগ করলে হয় 5, আর বড় সংখ্যার আগে যে চিহ্নটা আছে সেই চিহ্নটা বসে, বড় সংখ্যা মানে 8, 8 এর আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে উত্তর হয়ে যাবে -5। অপশন নাম্বার এ হয়ে যাবে রাইট আনসার, -5 অপশন নাম্বার এ হয়ে গেল রাইট আনসার। চলো কোশ্চেন নাম্বার 8 এ যাই, কোশ্চেন নাম্বার 8 এর জন্য আরেকবার টাইমার অন করছি। এই রকম সহজ সহজ প্রশ্নই কিন্তু তোমাদের আসবে পরীক্ষায়, খুব কঠিন প্রশ্ন কিন্তু আসছে না, অলরেডি একটা পরীক্ষা হয়ে গেছে জলপাইগুড়ির যে হেল্পারের পরীক্ষাটা হয়ে গেছে, খুব সহজ প্রশ্নই কিন্তু তোমরা পাবে। 9 + 15 / 3 (2)? অপশন এ রয়েছে 15, অপশন বি রয়েছে 19, অপশন সি রয়েছে 14 আর অপশন ডি রয়েছে 12। চলো স্টার্ট করো, আনসার বলো সবাই, কি হবে এর আনসার এ বি সি ডি এর মধ্যে। এদিকে আমাদের টাইম আপ হয়ে গেছে, চলো দেখে নেওয়া যাক যে সলিউশন কি হবে, সলিউশনটা দেখে নেওয়া যাক। প্রথমত আগে আমাদের ব্র্যাকেটের কাজ করতে হয়, ব্র্যাকেটের মধ্যে ভাগ আছে আর গুণ আছে, আগে করতে হয় ভাগ, তাহলে 15 ভাগ 3 করলে 3 × 5 = 15, তারপর আছে গুণ, 5 × 2 করলে 5 × 2 = 10, তাহলে এটা আনসার দেখো ডাইরেক্টলি চলে আসছে 9 + 10, উত্তর হয়ে গেল 19, মানে অপশন নাম্বার বি হয়ে গেল রাইট আনসার, 19 হবে উত্তর। চল নেক্সট কোশ্চেনে যাচ্ছি, নেক্সট যে কোশ্চেন আমার 9 আর 10 রয়েছে এটা তোমাদের জন্য হোমওয়ার্ক কোশ্চেন, এই দুটোর আনসার কিন্তু আমাকে সবাই জানাবে যে আনসার কি হবে। এই দুটো হোমওয়ার্ক কোশ্চেন, নাম্বার 9 এ বলা আছে 5 × 0.4 + 7, যেখানে 0.4 + 7 এর উপর রেখা বন্ধনী আছে = কোশ্চেন মার্ক, অপশন এ 5, অপশন বি 9, অপশন সি 14, অপশন ডি 12। এই 4টে অপশনের মধ্যে কি উত্তর হবে অবশ্যই আমাকে জানাবে, তোমাদের এটা হোমওয়ার্ক কোশ্চেন। আর নেক্সট যে কোশ্চেনটা আছে এটা একটু দেখিয়ে দিই, নাম্বার 10, 12 + 20 + 12 × 20 + 39 / 18 / 2, মানে 12 × 20 + 39 আর ভাগ 18 / 2, ঠিক ভি বদমাস রুলে তোমাদের যেমনটা শিখিয়েছি এইভাবেই কিন্তু সলভ করবে আর আমাকে জানাবে যে কি আনসার আসে। অপশন এ 35, অপশন বি 39, অপশন সি 34 আর অপশন ডি 31। সবাই কিন্তু কমেন্টে আমাকে আনসার জানিও যে এগুলোর আনসার কি হবে। তো এই ছিল 9 আর 10, আর আজকের ক্লাসটা এই পর্যন্তই। এইভাবে কিন্তু তোমরা রেগুলারলি এখন ক্লাসেস পাবে, কেউ কোনো ক্লাস মিস করো না, তোমাদের প্রিপারেশনের জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ক্লাস ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অনেক অনেক কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।